বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটাতে দেখতেই পাচ্ছ আমি ফ্রিজ পরিষ্কার করছি। কারণ ফ্রিজ এমন একটা বড়সড় জিনিস যেটা তাড়াতাড়ি হয় না, প্রচুর সময় লাগে। আর বিশেষ করে আমার যেহেতু ডবল ডোর ফ্রিজ, তো আমার খুব টাইম লাগে। আমার মিনিমাম 1.5 ঘন্টা টাইম লেগেছে ফ্রিজটা পরিষ্কার করতে। যেহেতু আজ ছুটির দিন, তাই আমি আজকেই ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। কারণ সব দিন হয়ে ওঠে না, বাড়ি ফিরে অনেক কাজ থাকে, সেগুলো করতে গিয়ে আর এগুলো হয়ে ওঠে না। আর আমি ফ্রিজ যখন পরিষ্কার করি সব খুলে নিয়ে আগে তারপরে পরিষ্কার করি। আমার সুবিধা হয়, কারণ ওগুলো যদি খুলে বের করে না নিই, ফ্রিজের যে র্যাকগুলো থাকে সেগুলো, তাহলে ওই ফাঁকে ফাঁকে ময়লাগুলো বিশেষ করে ঢুকে যায়। সেই ময়লাগুলো আর বের করা যায়